2000 ওয়াটের আপডেটেড 3D প্রো হেয়ার ড্রায়ার অ্যান্ড স্টাইলার খুঁজছেন? সুখবর, আমরা নিয়ে এসেছি এমএআর পার্টের পক্ষ থেকে 2000 ওয়াটের আপডেটেড ভার্সন 3D প্রো। এখানে আমরা টোটালি সব কিছু ইম্পোর্টেড এবং হাইলি কোয়ালিটি মেনটেন করেছি। এখানে আপনি 2000 ওয়াটের পেয়ে যাচ্ছেন এবং এটার প্লাগ থেকে শুরু করে এটার বডিতে যে হেডটা ইউজ করা হয়েছে সেটা মেটাল হেড ইউজ করা হয়েছে। এটার সাথে আপনি একটা ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন 6 মান্থের ওয়ারেন্টি কার্ড, এবং এটাতে আপনি 30 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মান্থের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখনই অর্ডার করলে আপুদের জন্য একটা বিশাল সুখবর আছে, সেটা হচ্ছে বিএনজির স্পেশাল হিট প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন একদম ফ্রি।